আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা যা স্ক্রিন রেকর্ড করেন, তো আপনার স্ক্রিন রেকর্ড করার সময় ভিডিওতে সাউন্ড রেকর্ড হয় না। তো এরকম সমস্যা যদি আপনার মোবাইলে স্ক্রিন রেকর্ড করার সময় থাকে, তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ডিসাইড বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। তো আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ড করার সময় যদি ভিডিওতে সাউন্ড রেকর্ডিং না হয় বা সাউন্ড রেকর্ড যদি না আসে, তাহলে আপনি একটি সেটিং করার মাধ্যমেই কিন্তু আপনি আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ড করলে কিন্তু আপনার ভিডিওতে সাউন্ড আসবে। তো সেটিংটি আপনি কিভাবে করবেন, তো সেটা এখন দেখিয়ে দেব। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ড সফটওয়্যার ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করলে তারপর এখানে নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, তো এটাতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অডিও সেটিং, তো এই অডিও সেটিং এটাতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে প্রথমে আছে মাইক্রোফোন, তারপর আছে এখানে ইন্টারনাল অডিও, তারপর এখানে আছে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, তারপর এখানে মোড। তো এখানে যদি আপনার মোড থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও রেকর্ড করলে কিন্তু সাউন্ড আসবে না। তো এখানে এখানে আছে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, তো এটা যদি আপনি সেটিং করে রাখেন তাহলে আপনার মোবাইলের সাউন্ড এবং বাইরের সাউন্ড দুটোই কিন্তু আপনি পাবেন। তারপর এখানে আছে এখানে ইন্টারনাল অডিও, তো এটা যদি দেন তাহলে আপনি বাইরের সাউন্ড মাইক্রোফোন দিয়ে কিন্তু রেকর্ড করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলের সাউন্ডটি রেকর্ড করতে পারবেন। তো এখানে আছে মাইক্রোফোন, তো এখানে মাইক্রোফোন দিলে আপনার মাইক্রোফোনের সাউন্ডটি রেকর্ড হবে, মোবাইলের সাউন্ড কিন্তু রেকর্ড হবে না। তো এখান থেকে আপনি যে সেটিংটি আপনি করতে চাচ্ছেন, তো সেই সেটিংটি আপনি করে নেবেন। যদি চান আপনি মাইক্রোফোনের সাউন্ড রেকর্ড করবেন কিন্তু মোবাইলের সাউন্ড রেকর্ড করবেন না, সেক্ষেত্রে এখানে মাইক্রোফোন সেটিংটা সেট আপ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, তো এখানে দেখতে পাচ্ছেন 100%। তো এখানে আপনার মাইক্রোফোন ব্যবহার করলে এখানে মাইক্রোফোনের সাউন্ডটা আপনি 200% করে দিবেন। আর যদি আপনি ইন্টারনালের সাউন্ড ব্যবহার করে থাকেন বা সাউন্ড আপনি রেকর্ড করে থাকেন, সেক্ষেত্রে ইন্টারনাল সাউন্ড আপনি 200% বাড়িয়ে নেবেন। তো তারপরে আপনি বেগে চলে আসবেন। তো এখন আপনার মোবাইলের কিন্তু স্ক্রিন রেকর্ড করলে কিন্তু আপনার ভিডিওতে সাউন্ড রেকর্ড হবে। তো আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।